একদা এক লোভী কুকুরের বাস ছিল। লোভী বললে ভুল হবে, অত্যন্ত লোভী। তার এই লোভ লালসার জন্য কত যে আক্কেল সেলামি দিতে হয়েছে তাকে, তার হিসেব নেই। প্রতিবারই সে বলে, আমার খুব শিক্ষা হয়েছে, প্রতিজ্ঞা করছি ভুলেও আর লোভে করব না। কিন্তু বারবার সে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায় এবং লোভী থেকে আরও লোভী হয়ে ওঠে। একদিন বিকালে কুকুরটির ক্ষুধাও পাগলের মতো অবস্থা হয়েছিল। সে কিছু খাবার সন্ধানের সিদ্ধান্ত নিয়েছিল এবং তা অতি সত্বর। তার বাড়ির পাশেই ছিল একটি ব্রিজ। সে নিজে নিজে ভাবল যে আমি ব্রিজের ওপারে গিয়ে খাবার খুঁজব, কারণ সেখানে খাবার ভালো পাওয়া যায়। সে কাঠের ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলে। ওপর পারে এক নাক শুকে খাবার খুঁজতে লাগলো। হঠাৎ সে দেখল কিছু দূরে একটি হাড় শুয়ে আছে। আহ, আমি মনে হচ্ছে অনেক সৌভাগ্যবান, হাড়টিও অনেক সুস্বাদু হবে। সে বলল। কোনো সময় ক্ষেপণ না করে সে হাড়টি নিয়ে খাওয়ার সিদ্ধান্ত নিল। যখনই মুখে নিবে তখনই তার মনে সংখ্যা জেগে উঠল, এই ভেবে যে কেউ হয়তো আমাকে দেখছে, আর দেখলেই আমাকে হাড়টি তাদের সাথে শেয়ার করতে হবে। বরং ভালো হাড়টি বাড়িতে নিয়ে গিয়ে তারপর খাই। হাড়টি মুখে নিয়ে বাড়ির দিকে চলল। যখন কাঠের ব্রিজটি পেরোবে, কুকুরটি ব্রিজের নিচে নদীর পানির দিকে তাকালো। সেখানে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। কিন্তু বোকা কুকুর ভুল করে ভাবল আরেকটি কুকুর হাড় নিয়ে দাঁড়িয়ে আছে। ইস, কতই না ভালো হতো যদি ওই কুকুরটির হাড়টি আমি ছিঁড়ে নিতে পারতাম। তাহলে আমার কাছে দুটি হাড় থাকতো। তারপর লোভী কুকুরটি আক্রমণের মনোভাব নিয়ে তার প্রতিবিম্বের দিকে গড়গড় করতে থাকলো। প্রতিবিম্বটিও ফিরতি গড়গড় করতে লাগলো। কুকুরটি সম্পূর্ণ রেগে গেল। এবার সে উচ্চস্বরে ঘেউ ঘেউ করতে লাগলো। ঘেউ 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 করার কারণে তার মুখ খুলে হাড়টি নদীর পানিতে পড়ে গেল। হাড়টি পানিতে পড়ে পানির কণার স্মৃতি লক্ষ্য করার পরেও কুকুরটি বুঝতে পারল এটা অন্য কুকুর নয়, শুধুমাত্র তার প্রতিবিম্ব। কিন্তু এখন আর কিছুই করার নেই। অতি লোভের কারণে তার নিজের কুড়ানো হাড়টিও সে হারালো। তার ক্ষুধা আর মেটানো গেল না।